খুবই অনুপম শৌরীর সরকারের কবিতা গোলাপ কিন্তু একা নয়। মনে পড়ে সেদিনও তোমার নীরবতায় ছিল বরফের শীতলতা। বারবার জাগতে চেয়েও অতল ক্লান্তিতে ডুবে গিয়েছিল চরাচর। শুকনো মোড়া ডালে একটানা টেনে টেনে আর্তনাদ করেছিল পাখিরা। ভেবেছিলে এভাবেই বুঝি ধ্বংস হব আমি। ভেবেছিলে রক্ত জমে গেলে আর গল্প বলে না। কিন্তু তুমি ভুলে গিয়েছিলে পাহাড়ের নিয়ম। যেখানে যত বেশি তুষার জমে সেখানেই জন্ম নেয় সবচেয়ে জেদি লাল। অতএব বিস্ফারিত চোখে দেখেছিলে হিমশীতল সাদা বরফের বুকে আমার রক্ত জমে আছে। সেই রক্তের নাম রডোডেন্ড্রন। তোমার শৈশব কৈশোর কেটেছে পাহাড়ের দেশে, মনে পড়ে না? বসন্ত এলে পাহাড়ের কোলে শুকনো ডালে কেমন হেসে উঠত পলাশ শিমুল। এখন তোমার নাগরিক জীবন, তোমার চোখ তেমনই আশ্চর্য শীতল। তবু যদি হঠাৎ দেখা হয়ে যায় এই বসন্তে, চমকে ওঠো না যেন আমায় দেখে। দেখতে পাবে আমার দুটি চোখে ফুটে আছে তোমার প্রতিচ্ছবি কৃষ্ণচূড়ার মতন। সত্য এই, যতই হিমশীতল উপেক্ষায় রুখে দিতে চাও ফুলের জাগরণ, বসন্ত এলে শিমুল আকাশে তুলে ধরবেই তার রক্তিম মুঠো। বসন্ত এলে নিজের আগুনে নিজেই হয়তো পুড়ে যাবে, তবু পলাশ কিন্তু হাসবেই।